হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। 2 দিন আগে আমরা কাজিনরা এবং ফ্যামিলি মেম্বার্সরা গিয়েছিলাম গাজীপুরে অবস্থিত জিন্দা পার্কে একটা মিনি পিকনিকের উদ্দেশ্যে। সবাই যার যার বাসার থেকে একটা না একটা ডিশ রান্না করে নিয়ে গিয়েছিল এবং আমার মনির ভাইয়া এবং নাহিদ ভাইয়ার দায়িত্ব ছিল তাদেরকে ড্রাইভ করে জিন্দা পার্কে নিয়ে যাওয়া এবং নিয়ে আসা। And here we are getting inside the Jinda Park, a naturally beautiful park with lots of greenery. এবং এই জায়গায় নাহিদ ভাই আমাদেরকে খাবারের ব্যাগ উঁচিয়ে দেখাচ্ছে অনেক ভারী। Now we enjoyed our food beside the lake and everyone was happy and smiling and we all had a good time. All these delicious dishes were cooked by the queens and princes of our family. My dear wife Rumpa, Dalia Bhabi, Sriti and Papi Apu. And my dear sisters Shonali and Aditi captured all these beautiful moments. কিছুক্ষণের জন্য চাইল্ডহুডে ফিরে গিয়েছিলাম মনে হচ্ছে। উই এনজয়েড ইট অ্যান্ড আই এনজয়েড ইট টু মাচ, জাস্ট জাম্পিং ফ্রম হিয়ার এন্ড দেয়ার, ট্রাইং সামথিং নিউ